হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে শুরুই করছি একটা লাভলি ম্যাঙ্গো ড্রিঙ্কের রেসিপি নিয়ে। ম্যাঙ্গোগুলোকে স্লাইস করে জারের মধ্যে দিয়ে তার মধ্যে একটু রোজ সিরাপ আর একটুখানি আইসক্রিম যেটা অ্যাভেলেবেল আপনাদের বাড়িতে দিয়ে, চিনি লাগে না বিকজ ইজ অলরেডি সুইট, ব্লেন্ড করে নিলেই তৈরি ইয়াম্মি ম্যাঙ্গো ড্রিঙ্ক। বাচ্চাদের দারুণ লাগে। ইউ ক্যান পুট সাম আইস কিউব অলসো। বর বাড়িতে থাকার প্লাস পয়েন্ট, শেফ বর, চুল উকড়ো কুকড়ো, মেয়ে করছে, বেড়ে বসে প্যানকেক উইথ আইসক্রিম পেয়ে গেছি। আর কি চাই? মেয়েরা আরও বেশি করে করে শেফদের বিয়ে করো। থ্যাংক ইউ। খেতে যা হয়েছে আনএক্সপ্লেনেবল। ছেলের ব্রেকফাস্ট আজ ম্যাকডোনাল্ডসে স্যাটস ওভার হয়ে গেছে, বলছে ভালো হয়েছে তো বানতা হে। ইউ লাইক দিস মাফিন? ওটা দিয়ে কি হচ্ছে? সান ডাকছিস? কি দেখাচ্ছিস? সকালে আনন্দের খাবার এটা, মাফিন অ্যান্ড সুইট সসেজ অ্যান্ড বেকন, রাইট? চল, মুখটাই ঢেকে গেছে তো। এনজয় ইউর ব্রেকফাস্ট। আমার অ্যাজ ইউজুয়াল ছিল একটা ফ্ল্যাট হোয়াইট কফি উইথ হ্যাশ ব্রাউন, যেটার হাফ আমি শানকে দিয়ে দেবো। কি বিউটিফুল ভিউটা ছিল বাইরে থেকে মর্নিংয়ে, সানি ছিল, খুব ব্রাইট। আজকে রাতে সব থেকে বড় সারপ্রাইজ ছিল নির্বাণের হাতের বানানো লখনৌই বিরিয়ানি। তার জন্য আগের থেকে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিল। কাঁচা লঙ্কা কুচি দেখতেই পারলেন, পেঁয়াজ, আদা, রসুন, বিরিয়ানি মশলা যা বেসিক হয় বিরিয়ানি, তার সঙ্গে কেওড়া ওয়াটার ছিল। চালটা বানানো স্পেশাল করেছিল, যে চালের মধ্যে ওটা ফুটছিল যখন তখন একটু গরম মশলা আর পুদিনার যে ডান্ডিগুলো ছিল ওটা দিয়ে দিয়েছিল, যে স্মেলটা রাইসে আসে। তো চিকেনটাকেও হাফ ডান করতে হয়, রাইসটাকেও হাফ ডান করতে হয়, তারপর দাম লাগাতে হয়। আই হোপ আই এম সেইং এভরিথিং রাইট, দ্য শেফ উইল নট গেট অ্যাংরি। সো চালটা যখন ওরকম হাফ ডান হয়ে গেল, চিকেনটা হাফ ডান হওয়ার পর উপর দিয়ে চালটাকে দিয়ে মিক্স করে দিল। এরপর উপর দিয়ে সব জিনিসের লেয়ার আসবে। তো ফার্স্ট দেখছি আমি আদা কুচি, পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, জয়িত্রী ছিল, তার ওপর পড়লো প্রচুর পরিমাণে ঘি। তারপর আসবে হয়তো এরপর, আমার যতটা দেখে মনে হচ্ছে এটা হচ্ছে স্যাফরান, যেটা দুধে ভিজিয়ে রাখা হয়েছিল। একটু কেওড়া জলও আসবে, বেরেস্তা আসবে। সো একে একে অনেক কিছুর লেয়ার পরে তারপর জিনিসটাকে পুরো ঢেকে দেওয়া হয়, তারপর অল্প আছে ওটাকে দম দিয়ে কুক করতে হয়। সো লাইক, আর নুনটা তো বলতে ভুলেই গেছি, নুনটা দিতেই হবে সব জায়গায়। সো দ্যাট ইজ আ ম্যান্ডেটারি, এভরিবডি নোজ, রাইট? দ্যাটস নট আ থিং কি কেউ জানে না। সো এগুলো সব দিয়ে দেখুন বেরেস্তা দিচ্ছে লাস্টে, দিয়ে এবার ওটাকে উপর দিয়ে চেপে দেবে। Lucknowi style biryani. Very shy safe. He doesn't talk a lot. সো দামে বসে গেছে বিরিয়ানি। দেখুন ঢাকনাটা খোলার পর কি অসাধারণ বিরিয়ানিটা, অসাধারণ। জাস্ট তুলবে দেখুন রাইস খিলা হুয়া হয়, what is necessary. It's very very nice and trust me, the taste was awesome. So sacks over, tension over. এখন শানকে দিয়ে আমরা এখানে যাচ্ছি, আমি, শান আর রোজ যাচ্ছি ফানফেয়ার। লাকি পার্টি হয়, ভীষণ মজাদার। আমি রাইড চলি, শান তো কিছু চলবে। আর আপনাদের দেখাবো, লাস্ট ইয়ারও দেখিয়েছিলাম, এবারও দেখাবো। So let's go. Weekend fun is starting on, and someone is busy eating, someone is carrying food. Same routine with a little bit of more fun. Yeah. ফাইনালি আমরা ল্যাম্পটন পার্কে চলে এসেছি। এখানে পার্কের ভেতরেই ফেয়ারটা হয়, দেখুন দূর থেকেই দেখা যাচ্ছে। এই রাইডটা দেখে তো আমার প্রথম থেকেই মনে হচ্ছে এটা কে চলবে, আর ভাত খেয়ে এসে চললে তো আমার সোজা বমি হবে। বাট শান বললো, ওই দূর থেকে দেখে আমাকে বললো আমি ওটা চড়বো। একদম দেখি কেমন চড়িস। আর দেখুন এখানে এরকম টোকেন কিনতে হয়। সো এক একটা রাইডে লাইক 3 টোকেন্স 4 টোকেন্স করে লাগে। ফাইনালি শান ইজ স্ট্যান্ডিং ইন দ্য কিউ। আমার তো বিশ্বাসই হচ্ছে না, ও বলছে আমি এই রাইডটায় চড়বো। আজ মনে হলো শান সত্যিই বড় হয়ে গেছে। সো ইচ্ছা তো ছিল না, বাট এখন ছেলে বড় হয়ে গেছে, আই কান্ট আর্গিউ উইথ হিম উইথ এভরিথিং। সো আমি আর রোজ দাঁড়ালাম, দেখুন ও বসে পড়েছে এই অসাধারণ বাজে রাইডটায় চড়ার জন্য। দেখুন আমি তো আকাশে তাকিয়েছিলাম যে ছেলে যদি ছিটকে যায় আমি ক্যাচ ধরবো আর কি। মানে এটাতে কে চড়ে, কোন মানুষের মাথা ঠিক থাকলে এরকম রাইড চড়ে? আই হ্যাভ নো আইডিয়া, বাট হ্যাটস অফ টু দ্য পিপল হু এনজয় রাইডস। আই এনজয় রাইডস, বাট উইচ আর সেফ, ডেফিনেটলি উইচ আর সেফ। সো এটা বন করে ঘুরতে থাকলো। ফাইনালি এসে দাঁড়ালো। আমি তো ভাবছিলাম ছেলে একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার মতো উপক্রম হবে, দেখি কিনা ছেলে হ্যাঁ করে হাসছে পেছনে বসে, অবাক। রোজের জীবনের ফার্স্ট রাইড,
কাপ অ্যান্ড সসার রাইড। একটু শিভার করছিল জানেন তো, খানিকক্ষণ চড়ার পর কান্নাকাটি শিভার করছিল, বাট অভ্যেস তো করাতেই হবে, এভাবেই ও শিখবে কীভাবে রাইডে চড়তে হয়। আই ওয়াজ হ্যাপি দ্যাট শি হ্যাজ ডান ইট ফর দ্য ফার্স্ট টাইম, বাট ইয়াস স্লোলি অ্যান্ড স্টেডিলি উই হ্যাভ টু ডু ইট। ওর একটু দেখলাম প্রবলেম আছে। আর দেখুন ছেলেকে ওইটা ছেড়ে আবার বলছে টোকেন বাকি আছে তো, লেট মি গো ফর দ্য কার ড্রাইভ অলসো। তো ওইসবও করে আসলো। আমার হঠাৎ মনে হলো যে হাতটা ছেড়ে দেওয়ার বয়স বোধহয় হয়ে গেছে, ছেড়ে এবার ছাড়তেই হবে, বড় হয়ে গেল আমার ছেলেটা। চলুন, খুব এনজয় হলো। এত কিছু রাইড ফাইড চলার পর ভাবলাম মেয়েকে মাঠে ছেড়ে দিয়ে একটু ঘুরবে, থেবড়ে বসে পড়লো। আজ আমি ঠিক করেছি হাঁটবো না, তো আমি হাঁটবো না, আমাকে কেউ হাঁটাতে পারবে না। তো আমরা গেলাম চুরোস খেতে, চুরোস উইথ মিল্ক চকলেট। এই দোকানে দারুণ বানায়, আগের বারও খেয়েছিলাম। Last bottle. Wow. Go, Talika, tell what you want. Hey, Bhagavan, কিছু আছে? ছোট্ট একটা জায়গায় একটু বসার জায়গা পেয়েছি। রোজ আর এইদিকে তাকাচ্ছে না, রোজ ওদিকে তাকাতে ব্যস্ত। হাউ আর ইউ এনজয়িং? গিলেই যাচ্ছি স্লাশ চুরোস। Finally, it's the time to go back home. Say bye-bye to Funfair for this year. We will come back again next year. আবার দেখা হবে, কারণ এটা তো আসবোই বাড়ির দোরগোড়ায়। আর ছেলে যখন রাইড এনজয় করে তখন আসতে তো হবেই। হোপ আপনাদেরও ভালো লাগলো ফানফেয়ার মাস্তি টাইম। সো আমাদের তো খুব মজা হলো। ইটস লাইক মাদার সান ডটার ডে আউট টাইম। এসে গেল পরের দিন, আর আপনাদের সঙ্গে একটু রান্না শেয়ার করি। আজকে বানাবো মশালা ভিন্ডি। ভিন্ডিগুলোকে আগে কেটে রেখে ভালো করে ভেজে নিলাম, তারপর তেলে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু গার্লিক পেস্ট দিয়ে আর একটু টমেটো পিউরি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর ওর মধ্যে নুন, অফকোর্স যেটা আমি ভুলে গেছি, আগের থেকে ভেজে রাখা ভিন্ডিগুলো মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলেই রেডি মশালা ভিন্ডি। খেতেও ভালো, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, ভাত দিয়ে খান, ইট টেস্ট নাইস উইথ এভরিথিং। পরের রেসিপিটা যেটা শেয়ার করব সেটা চিংড়ি মাছের মালাইকারি, আর সেটা আমার ছেলের রিকোয়েস্টে। ও ভীষণ ভালোবাসে মালাইকারি খেতে। তো মোটামুটি ভালো সাইজেরই গলদা চিংড়িগুলো ছিল, ওগুলোকে ভালো করে আমি একটু ভেজে নিলাম। আর দেখুন আমি কোকোনাট মিল্ক পাউডারটা ইউজ করি, ভীষণ থিক আর ক্রিমি হয়, খুব ভালো এটা। আপনারা চাইলে রিয়েল কোকোনাটকে পেস্ট করে ইউজ করতে পারেন। তো যেই তেলে চিংড়ি মাছগুলো ভেজেছিলাম তার মধ্যে একটু গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবেন তেলটা একদম বেরিয়ে আসছে, তখন ওর মধ্যে আমি আগের থেকে কিশমিশগুলো দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবো। জল যখন ফুটবে ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো যখন হাফ ডান পুরো হয়েই আসবে, মানে অলমোস্ট ডান হয়ে আসবে, তখন ওই মালাইকারির মানে নারকোলের ওটা দিয়ে মিশিয়ে দিলেই তৈরি চিংড়ি মাছের মালাইকারি। অসাধারণ খেতে হয়। গরম মশলা অপশনাল, ইউ ক্যান অ্যাড। দিস ইজ দ্য গুড থিং অ্যাবাউট সামার, বিকজ we can eat outside in the balcony, and she's having biryani made by Anirban. It's very nice. She said I'm gonna have it later, लेकिन एक चम्मच करके. What? This is good about balconies in summer. You can sit, you can enjoy, right? Very much. আগেও বলেছি ব্যাভির কোনো প্ল্যান করে আসে না, আনপ্ল্যান্ড ভিজিট হয় ওর সবসময়, মোস্ট অফ দ্য টাইম। যখন ও শোনে আমি ফ্রি, ও একটু ফ্রি আছে, ও চট করে চলে আসে। ঘন্টা দুয়েক বসলো, একটু কিছু খেলো না, বাচ্চাদের সঙ্গে একটু খেলা করলো, আমার সঙ্গে গল্প করলো, বাড়ি চলে গেল। এই হচ্ছে ওর রুটিন। সো আজকে ওর চলে যাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াও করেছে, আজকে একটু বারান্দায় বসে আড্ডাও মেরেছি আমরা, খুব মজা হলো। সো নাও ইটস আর হোম গোয়িং টাইম। আমার ব্লগও আজ এখানেই শেষ করছি। যদি আমার উইকেন্ড ব্লগ ভালো লেগে থাকে, যদি ফানফেয়ারের মাস্তি টাইম ভালো লেগে থাকে, যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে, প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কিছুর সাথে। টিল দেন প্লিজ ডু কিপ অন স্মাইলিং অ্যান্ড টেক কেয়ার। বাই বাই।